এটা ডিপটা হচ্ছে উপরে এবং নরমালটা হচ্ছে নিচে। ডিপ এবং নরমালে হিউজ জায়গা আছে, আমরা আরো ক্লিন করে ওয়াশ টাশ করে দেব। দেখেন এখানে কিন্তু আরো ওয়াশ করে দিবে, ঠিক আছে? আর র‍্যাক আছে, একটা আর কালারও কিন্তু অনেক হোয়াইট আছে। হ্যাঁ, আর টাচ কন্ট্রোল ডিজিটাল সিস্টেম এবং ডিসপ্লে আছে। এই পাশটা হচ্ছে ডিপ, হ্যাঁ এই পাশটা হচ্ছে নরমাল ভাই। দেখেন ও রানিং আছে না? রানিং আছে, হিউজ জায়গা, আমি বসে থাকতে পারো ফ্রিজের মধ্যে। হ্যাঁ, এবং ফ্রিজের ভিতরে টেম্পার গ্লাস বোতল দেওয়া ছিল। দেখেন বোতলগুলো দেখেন পুরো হাড্ডি নাকি? মানে পুরো হাড্ডি, মানে পাথর হয়ে গেছে। দুই সাইডে সিলভার, মাঝখানে হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, নেভি ব্লু দেখতে খুবই সুন্দর, কালারটা প্রিমিয়াম একটা ডিজাইন আছে। নিচে ডিপ, উপরে নরমাল। দেখেন নরমালটা হচ্ছে উপরে বিশাল জায়গা, ডয়ার ময়ার সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং ডিপে 4টা ডয়ার আছে, 1 2 3 4টা ডয়ার আছে ডিপে। এলজি ব্র্যান্ডের খুবই সুপার ডুপার একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো বা হেভি হার্ডি ফ্রিজ। ডিপটা হচ্ছে উপরে, নরমালটা হচ্ছে নিচে। লাইন দিয়ে রাখছি, একদম হার্ড হয়ে গেছে। বোতল টোতল পানি একদম শক্ত হয়ে যাচ্ছে, কিছু টাকা লাইন দেওয়া হয়েছে। হ্যাঁ, নরমালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ। দেখেন একদম নতুন আছে ভাই, একদম নতুন। যারা নতুন, এটা কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ আছে, কনিয়ন ব্র্যান্ড। ডিপটা দেখেন, ডিপটা অনেক বড় এবং নরমালটা অনেক বড়। গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে। এই ফ্রিজটা কিন্তু টোটালি ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, একদম আর পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? একদম হোয়াইট কালার, দেখেন নতুনের মতো, একদম একদম নতুনের মতো ভাই। এটা নন ফোর্স ফ্রিজ, তাও আবার হ্যাঁ একদম ফুল নন ফোর্স, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, একদম নিউ, একদম নিউ। হ্যাঁ, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা। এবং এটার সাথে উপরে গ্লাস, টেম্পার গ্লাস, এবং ভিতরেও টেম্পার গ্লাস ভাই। হ্যাঁ, উপরে ভিতরে দুই জায়গায় টেম্পার গ্লাস, একদম ফুল ফ্রেশ নতুনের মতোই আছে। এখানে লাইট আছে, একদম ইকো প্লাসের নতুন ফ্রিজের মতনই আর কি। হ্যাঁ, আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আজকে ফ্রিজের প্রাইস যা আছে তার থেকে অনেক কমিয়ে দিব। জাবের ভাই, দিবেন না? জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই। শিওর শিওর শিওর। আচ্ছা আচ্ছা, কি কালেকশন বলেন আজকে ভাই? সিঙ্গার আছে, ওয়ালটন আছে, ট্রান্সটেক আছে, স্যামসাং আছে, শার্প আছে, হিটাচি আছে, কনিয়ন আছে, এলজি আছে, মানে ওয়াইরপুল আছে, মাইওয়ান আছে, সুপার স্টোর আছে। আর কত বলবো ভাই? আচ্ছা, অনেক ব্র্যান্ড বলছেন ভাই। ফ্রিজগুলোর কন্ডিশন কিরকম সেটা আপনি কনফিডেন্সের সাথে বলেন ভাই। ফ্রিজগুলোর কন্ডিশন 100% ভালো, সবগুলো ফ্রিজ অরিজিনাল কম্প্রেসারের এবং ঠান্ডা মানে খুব ভালো। কয়েকটা ফ্রিজ লাইন দিয়ে রাখছি, ভিউয়ার্সরা চালা, মানে আমি ভিডিও করার সময় দেখলেই বুঝতে পারবো। ভাই ফার্স্টে আমরা কোন ফ্রিজটা দেখবো বলেন? আচ্ছা, ফার্স্টে আমরা শুরু করি একটা সুপার রিস্টন ফ্রিজ দিয়ে, থাইল্যান্ডের। হ্যাঁ, এই ফ্রিজটা খুবই ভালো একটা ফ্রিজ। এটা হচ্ছে ইতালিয়ান মানে থাইল্যান্ডের একটা ফ্রিজ। দুই সাইডের আপনার সিলভার, মাঝখানে বর্ডার করা আছে, দুই পাশে হ্যান্ডেলটাও খুব প্রিমিয়াম। হ্যাঁ, উপরে হচ্ছে নরমাল এবং নিচে হচ্ছে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। ডিপে 3টা ডয়ার আছে ভাই। এটা রানিং ছিল না? হ্যাঁ, রানিং ছিল ভাই। এদের কুয়াশা বাদ হচ্ছে এখনো। হ্যাঁ, লাইনে ঠান্ডা আছে এখন। নরমালে হাত দেন, দেখেন ঠান্ডা, ঠান্ডা আমি ধরছিলাম ভাই, হেভি ঠান্ডা। এই যে ঠান্ডা আছে মোটামুটি। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা ভাই। আপনার ব্লগের জন্য 12,000 করে দিলাম। 11,000 ঠিক আছে ভাই, শুরুতেই আপনি যেটা বলছেন 11,000 প্রাইস কমে দিলাম। 11,000 ফিক্সড ভাই, যে নেবেন ফিক্সড স্ক্রিনশট দিবেন 11,000 টাকা। ঠিক আছে। এরপরে মাইওয়ানের একটা ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর। কালারটা দেখেন, মানে স্পেশাল মানে কালার একটা বলা যায়। আচ্ছা, ব্যবহারযোগ্য নাকি? মানে ব্যবহারযোগ্য এবং কালারটা শেডা কালার। ওকে, এটা সবচেয়ে বড় দিক হচ্ছে ডিপটা দেখেন ভাই। ডিপটা বিশাল বড় ডিপ। ওরে ভাই, নরমাল যে ডিপ বড় দেখি। হ্যাঁ, নরমাল যে ডিপটা একটু বড়, যাদের ডিপ বড় তাদের প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখবেন। এবং নরমালটা দেখেন, নরমালি হিউজ পরিমাণ জায়গা আছে। আচ্ছা, ঠিক আছে। একদম ডিপটা অনেক বড়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এই ফ্রিজটা। এর দাম ছিল 16,500 টাকা। আপনার ব্লগের জন্য 15,500। 13,000 টাকা। 13,000 টাকা করা যায় না? আমি 15 করে দিলাম। 15 না ভাই, 15 হবে না, 13,500। আচ্ছা ঠিক আছে, 14,000 লাস্ট। 14,000 ভাই, নিচে করলে লস। আচ্ছা, 14,000 টাকা। ঠিক আছে। এরপরে একটা আছে ওয়াইরপুল শিপের ফ্রিজ, ওয়াইরপুল ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ। এটা ডিপ উপরে, নরমাল নিচে, নন ফোর্স ফ্রিজ। তালা মারা আছে, চাবিটা ওদের কাছে আছে তো ওই জন্য খুলতে পারছি না। আচ্ছা, আমরা ভিডিও কল দিয়ে দেখাই দিব। এটা ইউএস এর শিপের ফ্রিজ। এই ফ্রিজটা 17,000 টাকা ছিল। আচ্ছা, ভাইয়ের ভিডিওর জন্য এটা মাত্র 14,000 টাকা করে দিলাম। 14,000 ভাই, এটা কমাই দেন ভাই। আচ্ছা, আর 500 কম, 13,500 সমান সমান করে দেন। আচ্ছা, 13,000 টাকা ফিক্সড। 13,000 টাকা স্ক্রিনশট দেন, যে নেবেন স্ক্রিনশট দেবেন। ওয়াইরপুল ইউএস এর ব্র্যান্ড। আচ্ছা, এরপরে স্যামসাং এর একটা লাক্সারিয়াস ব্র্যান্ড, দি স্লিম ডিলাক্স নো ফ্রস্ট টেকনোলজি। স্যামসাং এটা ক্লাসিক্যাল ফ্রিজ, মানে দেখতে খুব প্রিমিয়াম টেকনোলজি, প্রিমিয়াম লাগতেছে। এবং ডিপটা দেখেন, নরমালটা দেখেন, নো ফ্রস্ট ফ্রিজ। মানে সাইড দিয়ে কোনো বরফ, সাইডে কোনো আইস জমবে না, শুধু যেটা রাখবেন সেটাই মানে ঠান্ডা হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, এটা প্রাইস আছে 15,000। আজকে ভাইয়ের ভিডিওর জন্য 12,000 করে দিলাম। 12,000 এটা 10 করা যায় না? 10 করা যায় না, 11,000 করে দিলাম লাস্ট। 11,000 টাকা এই ফ্রিজটা পাচ্ছেন আপনারা স্যামসাং এর। এই জান, এরপরে আমরা গ্রি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা আছে সাইড বাই সাইড 600 লিটারের ফ্রিজ, গ্রি ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, গ্রি কনকা হাইকো। গ্রি তো বাংলাদেশের নাম করা ব্র্যান্ড। বর্তমানে গ্রি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে গেলে মনে করেন
মানে সিরিয়াল ধরে কিনা লাগে এমন একটা অবস্থা। আচ্ছা, গ্রিক, কনকা, হাইকো এগুলো হচ্ছে বাংলাদেশের মানে বিখ্যাত ব্র্যান্ডের মধ্যে একটা টপ ব্র্যান্ড। হ্যাঁ, এটার কন্ডিশন কি রকম? এটা টপ কন্ডিশন হচ্ছে একদম সুপার ডুপার কন্ডিশন, রানিং আছে, চালায় রাখছি আমরা। ফ্রিজটা কি অন আছে? অন আছে। এটা 70% কিন্তু এনার্জি সেভিং ভাই, 71% এনার্জি সেভিং, 71% এনার্জি সেভিং। এবং এখানে টাচ কন্ট্রোল ডিজিটাল সিস্টেম এবং ডিসপ্লে আছে। এই পাশটা হচ্ছে ডিপ, হ্যাঁ, এই পাশটা হচ্ছে নরমাল ভাই। দেখেন ও রানিং আছে না? রানিং আছে, হিউজ জায়গা, আমি বসে থাকতে পারো ফ্রিজের মধ্যে। হ্যাঁ, এবং ফ্রিজের ভিতরে টেম্পার গ্লাস বোতল দেওয়া ছিল। দেখেন বোতলগুলো দেখেন, পুরো হাড্ডি নাকি? মানে পুরো হাড্ডি, মানে পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। যে কুয়াশা বের হচ্ছে, এই যে এখানে দেখেন কুয়াশা কিভাবে আসতেছে, এই যে দেখেন ভিউয়ার্স, মানে কুয়াশা কিভাবে আসতেছে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কুয়াশা বোঝা যাচ্ছে। এবং আইস বক্স, টয়েস বক্স, ডিমের র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা নরমাল নাকি? এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1,80,000 টাকা মার্কেট প্রাইস আছে। 1,80,000? হ্যাঁ, 1,80,000 টাকা। বডিটা হেভি হার্ডি বডি ভাই। আচ্ছা, আপনার এখানে অফার প্রাইস কত? এটা দিচ্ছি চাচ্ছি ভাই 80,000 টাকা ভাই। 80,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা। ভিডিও দেখে আসলে কত ভাই? ভিডিও দেখে আসলে ভাই আপনার জন্য 70,000 টাকা। আর একটু ডিসকাউন্ট করেন ভাই। আর ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে, একবারে ফাইনাল ডিসকাউন্ট 60,000 টাকা। 60,000 টাকা হবে না, একদম 60,000 টাকা ফিক্স, 60,000 টাকা। দর্শক, গ্রিল ফ্রিজ একদম রানিং অবস্থায়, ফুল ফ্রেশ কন্ডিশন, 60,000 টাকা একদম। হ্যাঁ, একদম 600 লিটারের ফ্রিজ, 600 লিটার, 60,000 টাকা। হ্যাঁ ভাইজান, এলজির ইনভার্টার একটা ফ্রিজ দেখাচ্ছি। ইনভার্টার লিডার কম্প্রেসার, এটা 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। এটা স্টিল বডি, সম্পূর্ণটা স্টিল বডি। হ্যাঁ, ফ্রিজটা এখনো ওয়াশ করি নেই সম্পূর্ণ, এটা ওয়াশ করলে একদম নতুনের মতোই হবে। হ্যাঁ, আচ্ছা, একদম স্টিল বডি। আমি একটু পুরো ফ্রিজটা একটু ঘুরে আপনাকে দেখাই। একদম যেহেতু মানে জায়গা আছে, আমি একদম পিছন সাইডটা, সামনের সাইডটা একদম ঘুরে দেখাচ্ছি, যাতে করে আপনার ভিউয়ার্সরা দেখতে পারে। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহকারে ভাই। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহকারে ইনভার্টার টেকনোলজি। এখানে টেম্পারেচার, লাইটার, চাইল্ড ক্লক, ফ্রিজার, রেফ্রিজারেটর সব এখান থেকে টেম্পারেচার কন্ট্রোল। এটা লিডার কম্প্রেসার, আরেক উপর দেখা যায় ইনভার্টার টেকনোলজি, একদম নতুন মডেলের ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এই ফ্রিজগুলো মার্কেটের প্রাইস আছে প্রায় 2.5 লাখ টাকার মতো। আচ্ছা, ভিতরে দেখুন ভাই, একটু ভিতরটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে নরমাল সাইড, এখন ওয়াশ করে নিয়ে ক্লিন করে দিব। এটা ফুল নরমাল, ঠিক আছে? আচ্ছা, এটা ফুল নরমাল। এটা হচ্ছে ডিপ একটা ডয়ার, এটা হচ্ছে ডিপের আরেকটা ডয়ার, এটা হচ্ছে ডিপের আরেকটা ডয়ার। তিনটা ডিপের পার্ট, মানে এই 1 2 3 4 5 পার্টের একটা এলজি ইনভার্টার ফ্রিজ, 5 পার্টের। হ্যাঁ, আচ্ছা, 5 পার্ট। আবার দেখাচ্ছি নরমাল, এটা হচ্ছে ডিপের এক পার্ট, এটা হচ্ছে ডিপের আরেক পার্ট, এটা হচ্ছে ডিপের আরেক পার্ট, ঠিক আছে? তিনটা পার্ট, ঠিক আছে? এটা আমরা আস্কিং প্রাইস আমার 1 লাখ টাকা। হ্যাঁ, 1 লাখ টাকা, 1 লাখ টাকা যাচ্ছে আর কি ভাই। ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করে একবারে লাস্ট করে দেন। ভিডিও দেখে আসলে 90,000 টাকা করে দিলাম ভাই। 90 80 ভাই। ভাই 80 করা যায় না, ঠিক আছে? তারপরে যেহেতু আপনি ভিডিও করতেছেন, বলতেছেন আপনার একটা আইডিয়া আছে, ঠিক আছে, আমি 80,000 করে দিলাম। আপনার ব্লগ দেখে যে কেউ কল করলে 80,000 টাকা পাবে। কিন্তু অনেক ফ্রেশ, ঠিক আছে, একদম স্টিল বডি, নতুন ফ্রিজ, স্টেবিলাইজার ফ্রি। এটাতে 135 থেকে 290 ভোল্টেজে চলবে, কোনো স্টেবিলাইজার লাগবে না, ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। লিডার কম্প্রেসার, ইনভার্টার টেকনোলজি, মাত্র 80,000 টাকায় পাচ্ছেন স্টিল বডির ফ্রিজটি, 5 ডয়ারের। ঠিক আছে ভাই, এরপরে একটা ফ্রিজ দেখেন, সেই একটা ফ্রিজ, কালারটা দেখান জোস। মানে এটা এলজি ব্র্যান্ডের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ফ্রিজ, মানে এক্সপ্রেস স্কুল দেখার মতো একটা ফ্রিজ। দুইটা হাতল আছে, একদম প্রিমিয়াম লুক, মানে লুকটা হালকা কার্ভ। হ্যাঁ, কার্ভ ডিজাইন এবং দেখতেও খুব সুন্দর, মানে অনেক সুন্দর ডিজাইন। লাইন দেওয়া ভাই, লাইন দেওয়া কিন্তু আছে। একদম বোতল দেখেন ভাই, একটু হাতে দেন না, প্রচুর গরম তো, একটু ধরি। মানে একদম ঠান্ডা আইস হয়ে রয়েছে। এই হাতটা শীতল হয়ে গেছে ভাই। এবং নরমালটা দেখেন, বিশাল বড় নরমাল। নরমালে পানি আছে ভাই, খাওয়ার পানি খেতে পারেন। আচ্ছা, আমি ইনশাআল্লাহ খাবো। আসলে ঠান্ডা কিন্তু ভালো হয়েছে, দেখেন এই যে কুয়াশা বের হচ্ছে, কুয়াশা একদম, ঠিক আছে। এটা একটা ভালো ফ্রিজ, এলজির রানিং অবস্থায় আছে ভাই। এটা কত দিবেন বলেন? এটা ভাই 22,000 টাকা ভাই দাম। ভাই 22,000 টাকা বললে তো হইব না। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিউয়ারদের জন্য 21,000। না না, এটা করে দেন হচ্ছে 19,000। ভাই 20,000 টাকা একদম, লাস্ট 20,000 ভাই। 19,000 দিতে হবে। ঠিক আছে ভাই, 19,000 টাকা যান, আপনাদের জন্য সীমিত লাভ করেন। 19,000 টাকা, 19,000 টাকা যে এই ফ্রিজটা নেবেন না, আমি মনে করি সে লস করবেন। 19,000 টাকা এলজি ব্র্যান্ড এক্সপ্রেস কুল, একদম সেই ঠান্ডা রানিং অবস্থায় আছে। এরপরে ভাই স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। অনেকে ইনভার্টার টেকনোলজি ফ্রিজগুলো খুঁজতেছে যে ইনভার্টার ফ্রিজ কোথায় পাবো, তাদের জন্য এই ফ্রিজটা স্যামসাং। এই ফ্রিজগুলো মার্কেট প্রাইস আছে 90 থেকে 80,000, 1 লাখ টাকার মতো প্রায়। এটা হ্যাঁ, স্যামসাং এর ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা কন্ডিশন মোটামুটি ভালো। লো ভোল্টেজও চলবে, 115 তে 300 ভোল্টেজও চলবে। হ্যাঁ, বলেন তো দেখি। এটা ডিপটা হচ্ছে উপরে এবং নরমালটা হচ্ছে নিচে। ডিপ এবং নরমালে হিউজ জায়গা আছে, আমরা আরো ক্লিন করে ওয়াশ টাশ করে দিব। এখানে কিন্তু আরো ওয়াশ করে দিবি, ঠিক আছে? আর র‍্যাক আছে একটা, আর কালারও কিন্তু অনেক হোয়াইট আছে। হ্যাঁ, এটা হচ্ছে বেনসন কালার। বেনসন কালার, গোল্ডেনের মধ্যে ভাবটা দেখতে অনেক সুন্দর একটা কালার। এটা স্যামসাং এর, এটা 25,000 টাকা দাম চাচ্ছিলাম ভাই।
আপনার ব্লগের জন্য 22,000 করে দিলাম, 22,000। 20,000 ঠিক আছে, একদম 20,000 টাকা ভাই। যেটা আজকে মানে আমি প্রত্যেকবার যখন আসবো প্রাইস কমে ভাই বিক্রি করব। 5,000 টাকা ডিসকাউন্ট চিন্তা করছেন? 20,000। ঠিক আছে, 20,000 টাকা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, এরপরে শার্পের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, শেড অফ কালার, দুই সাইডে চ্যালেঞ্জ একদম মানে সেই ফ্রিজ, গ্যাস কম্প্রেসর চ্যালেঞ্জ, সব অরিজিনাল চ্যালেঞ্জ ভাই। দেখেন ঠান্ডা, দেখেন ভাই বোতলের অবস্থাটা দেখেন, মানে বোতলটা পুরো মানে হার্ড হয়ে মানে ভাই টাকা পাইকে যাবে ভাই, টাকা ভেঙে দেবো, বিশাল বড় মানে ফাইটে যাবে ভাই এই অবস্থা। ঠিক আছে, টাইলস ফাইটে যাবো ভাই। দেখেন এই যে ঠান্ডার ভাবটা দেখেন ভাই, শার্পের এই ফ্রিজগুলো নিয়ে সার্ভিসের কোনো কমতি নাই ভাই, শিওর। এটা 17,000 টাকা প্রাইস চাচ্ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য 15,000 করে দিলাম। 15,000 টাকা, 14,000। ঠিক আছে ভাই, 14,000 ফিক্সড। 14,000 মাইনা গেলে 14,000 যে নিবে না লস করবে। শার্পের জাপানি ফ্রিজ 14,000, একদম ডিজিটাল কন্ট্রোলার সহ ভাই, রানিং ফ্রিজ। হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু বোতলটা ফালাই দেখাইছি। ঠিক আছে, 14,000। ঠিক আছে, এরপরে ভাই কনিয়নের নতুন ফ্রিজ একটা, এটা একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ, গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোর, জাপান টেকনোলজি। একটু দেখা দেন কাস্টমারদেরকে, এটা জাপান টেকনোলজি কোনিয়ন ব্র্যান্ডের গ্লাস ডোর। সামনে একটা দরজাটার কালারটা আরেকবার দেখাবেন, একদম রেডের মধ্যে। হ্যাঁ, আপনার কালারটা সে একটা কালার, একদম গ্লাস ডোরের মধ্যে সে একটা কালার। এই কালারের ফ্রিজটা মানে অনেক ভালো লাগবে যে নিবে। হ্যাঁ, নরমালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ। দেখেন একদম নতুন আছে ভাই, একদম নতুন। যারা নতুন, এটা কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনিয়ন ব্র্যান্ডের। নতুন যারা কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ। 3টা ডয়ার আছে, ভেজিটেবল বক্স ডয়ার, 3টা ডয়ার বড় বড়, এবং উপরে ভেজিটেবল বক্স, ডিমের কাছে র‍্যাক ট্যাক সবকিছু একদম পারফেক্ট ভাই। কোনিয়নের এর প্রাইস কত দিবেন? এটা ভাই পার প্রাইস 25,000 টাকা ফিক্সড। কেন ভাই, এটা কেমন কথা হইলো ভাই? সমান ফ্ল্যাট করে দেন না ভাই, এত ডিসকাউন্ট হয় না। থাকবো 22,000 টাকা লাস্ট। 21,000 ভাই, 21,000 করলে থাকে না। 21,500। আচ্ছা ঠিক আছে, 21,500 ভাইয়ের কথা রাখলাম। 21,500 কোনিয়ন ব্র্যান্ডের নতুন ফ্রিজ। এটা কিন্তু নতুন ফ্রিজ, 21,500 নতুন, নতুন কন্ডিশন। হ্যাঁ, এরপর একটা আছে ওয়ালটন ব্র্যান্ডের 100% কপার কন্ডেন্সার, ডিপ বড়, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে নিয়ে আসছি। ডিপটা অনেক বড়, যাদের ডিপ বড় লাগবে দুইটা র‍্যাক, এবং নরমালও খুব সুন্দর জায়গা আছে। নরমাল এবং ডিপে স্পেস আছে, ওয়াশ করে দিব। এটা একদম কালারফুল একটা ফ্রিজ। এটা দাম চাচ্ছিলাম 18,000 টাকা, বাইরের ব্লগের জন্য 16,000 টাকা, 15,000 টাকা। ভাই এই ফ্রিজগুলো বিশাল করে বিচ্ছে 100 মাস। ঠিক আছে, 15,000 করে দিলাম, একদম 15,000 টাকা একদম। এরপর একটা আছে কেলন ব্র্যান্ডের ফ্রিজ, নেভি ব্লু কালারের, খুবই সুন্দর কালারটা। হ্যাঁ, দেখার মতো একটা কালার, মানে দেখলেই দেখতে মন চাইবে। পকেটগুলো খুব সুন্দর, নরমালটা হচ্ছে নিচে এবং ডিপটা হচ্ছে উপরে। আচ্ছা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা 14,500 টাকা পাস্কিং প্রাইস ছিল, বাইরের ভিডিও জন্য 13,000 করে দিলাম। 13,000 টাকা লাস্ট। এটা ভাই 12 করে দেন। আচ্ছা, 12,500 লাস্ট, 12,500। জাবের ভাই, এই যে ফ্রিজগুলো দেখেন, এগুলো কিন্তু কম বাজেটের ফ্রিজ, আপনি আরেকটু প্রাইস কমাই দেন। ঠিক আছে ভাই? ভাই, আমি চেষ্টা করতেছি আপনার ভিডিওর জন্য যতটুকু প্রাইস হাতে না রাখলেই না, মানে একদম সীমিত লাভে দিয়ে দেওয়ার জন্য। এটা দেখাচ্ছি এলজি ব্র্যান্ডের খুবই সুপার ডুপার একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো ভাই হেভি হার্ডি ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে, নরমালটা হচ্ছে নিচে, লাইন দিয়ে রাখছে, একদম হার্ড হয়ে গেছে। বোতল পানি একদম শক্ত হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগে লাইন দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা একটু নিচ থেকে দেখাই দিই। কন্ডিশনার দেখেন, একদম ফুল ফ্রেশ। এই যে হাওয়া ধোয়া বেরোতেছে। ঠিক আছে, দেখেন, এই যে দেখেন ক্যামেরা কিন্তু ধরা পড়ছে। পকেট দেখেন, পকেট একদম সবগুলো ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, ওকে, কত দিবেন বলেন? নো ফ্রস্ট এলজি নন ফ্রস্ট এক্সপ্রেস কুল, এটা 18,000 টাকা দাম ছিল, আপনার জন্য 17,000। ভাই একটু কমাই দেন, একটু কমান ভাই, কমান ভাই। আর 500 কম, 16,500। না ভাই, এটা কমান 15,000 করে দেন। 15 করলে হয় না ভাই? হয় ভাই, হয়। সব টাকা লাভ করার দরকার নাই, দিয়ে দেন। আচ্ছা, 15,500 ভাই, ভিডিওগুলো কেটে ছেড়ে দেন। 15,500। ঠিক আছে, গোল্ড স্টার। এরপরে গোল্ড স্টার জাপানি মাল, এটা হচ্ছে নো ফ্রস্ট ফাইন ব্যাগ। নো ভাই, এটা কিন্তু অনেক আগের ফ্রিজ, এখন কি ভালো কন্ডিশন আছে? একদম ফুল গ্যাস কম্প্রেসর, এখন অরিজিনাল সেই ফ্রিজ ভাইয়া। আচ্ছা, ডিমের কাচির র‍্যাকটা দেখেন, একদম ফুল ফিটিংস এভরিথিং अवेलेबल। হ্যাঁ, একদম ফুল ফিটিংস এভরিথিং अवेलेबल। কত দিবেন বলেন? এটা 14,500 টাকা আছে, বাইরের ব্লগের জন্য এটা 12,500। 12,500 না, 11,000 টাকা। আচ্ছা ঠিক আছে, একদম 11,000 টাকা। 11,000 টাকায় গোল্ড স্টারের নন ফ্রস্ট জাপানি মাল, 11,000। এরপরে স্যামসাং এর একটা ফ্রস্ট ফ্রিজ, খুবই সুন্দর কালারটা দেখার ভাই। কালারটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, পিট কালার। ডিপটা ভাই অনেক বড় আছে। হ্যাঁ, ফ্রিজের তুলনায় ভিতরে কিন্তু ফ্রেশ, ভিতরে অনেক দেখেন, ভিতরে অনেক স্পেস, ডিপে জায়গাটাও দেখেন, জায়গাটা অনেক বেশি ডিপ, এবং নরমালটাও ফুল ফ্রেশ আছে। স্যামসাং এর এই ফ্রিজগুলো খুব ভালো চলে ভাই। আচ্ছা, মানে এগুলোর পারফরম্যান্স ভালো, অনেক ভালো, ঠান্ডা মান্ডা নরমালি মানে এই ফ্রিজগুলো সুপার ডুপার কন্ডিশন থাকে। কত দিবেন বলেন? এই ফ্রিজের দামটা ছিল 14,000 টাকা ভাই, একদম
একদম 10,000 করে দেন। 10,000 হয় না, একদম 12,000 টাকা লাস্ট। 11,000 টাকা না ভাই 11 করে না, 12 ভাই 12 লাস্ট ফ্রিজের দাম। এটা হচ্ছে স্যামসাং এর এই ফ্রিজটা যে নেবে 12,000 টাকা আশা করতেছি সে আর 5 বছর চালাতে পারবে, 12,000 টাকা। ঠিক আছে। এরপরে নিপ্পন ব্র্যান্ডের একটা ফ্রিজ, সিলভার কালারের ফ্রিজ। ফ্রিজের কালারটা দেখেন, নিপ্পন, হ্যাঁ 10 শিফট এটা ফ্রিজ, খুব সুন্দর চলতে ভালো। আর নিপ্পনের প্রোডাক্টগুলো খুবই ভালো। হ্যাঁ এটা ডিপটা দেখেন একদম ফুল ফ্রেশ, সাইজও কিন্তু একেবারে ছোট না, একদম মানে মিডিয়াম সাইজের মধ্যে স্ট্যান্ডার্ড কালার সাইজ। কত কোন এগুলো তো কম দামে নাকি? এটা 13,000 টাকা ভাই, 13,000। এটা 13,000 টাকা, এটা কমাইতে হবে। আচ্ছা 12,000 করে দিলাম, 10 করে দেন। আচ্ছা ঠিক আছে ভাই, একদম 10,000 টাকা। এই ফ্রিজ 10,000 টাকা যদি নেবেন না, এটা কম্প্রেসার দাম তো 10,000 টাকা ভাই। এটা মানে দেওয়ার সাথে সাথে ঠান্ডা পানি খেতে পারবো না? অবশ্যই নেওয়ার সাথে দিলি লাইনে আধা ঘন্টা পরে ঠান্ডা। 10,000 টাকা দাম, 10,000। এরপরে সিঙ্গারের একটা সিলভার কালারে দেখেন, খুবই সুন্দর কালারটা। হ্যাঁ সিঙ্গার ছোট ফ্রিজ, এগুলো তো ব্যাচেলার সাইজের ফ্রিজ। হ্যাঁ একদম কালারটাও খুবই সুন্দর। ডিপটা দেখেন অনেক বড় ডিপ, ছোটর মধ্যেও নরমালটা অনেক বড়, খুবই ফুল ফ্রেশ কন্ডিশনই আছে। কত দিবেন কোন? এটাও 13,000 টাকা ভাই। 13,000, এটা 10 করে দেন। ঠিক আছে ভাই, এটাও 10,000 করে দিলাম, একদম 10,000। দামাদামি করবেন না, যারা নেবেন তারাই শুধু স্ক্রিনশট দিবেন। দয়া করে যারা ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস বিভিন্ন জেলা থেকে অথবা ঢাকা থেকে, দামাদামি করবেন না, 10,000 করে দিলাম। ঠিক আছে ভাই একদম ফিক্স 10,000 টাকা, দামাদামি করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন, থাকলে আমি দিয়ে দিব, না থাকলে ভাই দিতে পারবো না। আর ফ্রিজগুলো আমার কাছে এক পিস করেই আছে, এটার আর অন্যগুলো নাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই এটার মতো এটা দেন, এটার মতো করতে পাবো আমি। রাইট, পুরাতন ফ্রিজের তো আপনি যে দেখবেন পছন্দ হলে এক পিস অর্ডার করবেন। এরপরে একটা সিঙ্গার ব্র্যান্ডের ভাই দেখেন, কালারটা দেখেন রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, রেডের মধ্যে সিলভার আছে, দুই সাইডে বর্ডার করা এবং উপরে ডিপ লাইন দেওয়া ছিল, এখনো ঠান্ডা বেরোচ্ছে। হ্যাঁ এই যে বরফ হয়ে গেছে দেখেন, বরফ এখন ঠান্ডা হয়েছে, বরফ জমা আছে। হ্যাঁ এই যে বরফ জমে গেছে। হ্যাঁ এটা হচ্ছে নরমাল পাত্র, সেই নিচে লাইন দেওয়া ছিল। এই ফ্রিজের দাম দেওয়া 16,000 টাকা ভাইয়া। আপনার ব্লগের জন্য এটা 15 করে দিলাম। না 15 না, একটু কমাই দেন। 14 করে দিলাম। আর একটু কমান, 500 কম, 13,500। 13,000 টাকা করে দেন। আচ্ছা ঠিক আছে, 13,000 লাস্ট, 13,000 টাকা। ঠিক আছে। এরপরে কি? এরপর হিটাচি ব্র্যান্ডের ভাই, এগুলো হচ্ছে মানে ঠান্ডার রাজা আর কি, জাপানি। এটা হিটাচি ব্র্যান্ড, হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রোডাক্ট। বলেন তো দেখি। পাতা কালারের ডিপ উপরে, নরমালটা হচ্ছে নিচে। কত? সেই এটা ফ্রিজ, এগুলো রাফ ইউজের জন্য একদম পারফেক্ট, রেস্টুরেন্ট বাসা বাড়ি যে কোনো জায়গায় পারফেক্ট সাইজ। এটার দাম ছিল 15,000, বাইরের ভিডিওর জন্য 12,000 টাকা ফিক্সড। 12,000 নাকি এটা 10,000 করে দিবেন? আচ্ছা 10,500 টাকা দিবেন, একদম 10,500, একদম ভাই, একদম 10,500। ঠিক আছে। এরপরে স্যামসাং এর একটা ফ্রিজ দেখা যায়, নো ফ্রস্ট ভাই, বড় ফ্রিজ না? হ্যাঁ কালারটা দেখেন খুবই সুন্দর, মানে স্টেপ করা ব্লু টিম প্রিন্টের কালার, খুবই সুন্দর কালার। এটা কি আপনি নন ফ্রস্ট? নন ফ্রস্ট। হ্যাঁ দেখি তো ভিতরটা দেখেন, এখনো ওয়াশ করে, এগুলো কিন্তু বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, দেখাই দিলাম। ওয়াশ করে আমরা তারপর করলে মোটামুটি হয়ে যাবে, একদম ফুল ফ্রেশ হবে ওয়াশ টস করলে। এটার দাম ছিল 16,000 টাকা, বাইরের ব্লগের জন্য এটা 14,000 করে দিলাম, 14,000। এটা একটু কমাইতে হবে। আচ্ছা আর 500 কম, 13,500। এটা 13 করে দেন। আচ্ছা একদম লাস্ট 13,000 টাকা, ওয়াশ টস করে ফুল ক্লিন করে দিব, 13,000 টাকা। সব ক্লিন করে দিবেন, একদম ক্লিন করে দিব, 13,000 টাকা। এরপর একটা হাইসেন্সের ভাই, এই যে ভাই একটা প্রোডাক্ট পাইছি ভাই, হাইসেন্সের সিলভার কালার এটা প্রোডাক্ট ভাই, সেই এটা প্রোডাক্ট। হ্যাঁ এই ফ্রিজগুলো আসলে সার্ভিস দেওয়া মানে খালি দিতেই থাকে ভাই, নষ্ট হয় না সব। রাইট। থাইল্যান্ডের প্রোডাক্ট। উপরে নরমাল, নিচে ডিপ, একটু ভিতরটা দেখাই। উপরে হচ্ছে নরমালটা অনেক বড়, বেশ চওড়া আছে, এবং ডিপটা হচ্ছে নিচের দিকে। ডিপের 3টা ডয়ার আছে, 3টা ডয়ার, 1 2 3টা ডয়ার আছে। হ্যাঁ 3টা বড় ডয়ার। এই ফ্রিজটার দাম দাও 17,000 টাকা, বাইরের ব্লগের জন্য 16,000 টাকা করে দিলাম। 16,000 টাকা। না এটা আপনি 14 করে দেন, 14 করে দিতে পারবেন না, ইনশাআল্লাহ থাকবে কিছু। আচ্ছা ঠিক আছে ভাই, একদম 14,000 টাকা, একদম ফিক্স 14,000 টাকা পড়বে। হাইসেন্সের এই ফ্রিজটা দেখতে পারেন 14,000 টাকা। হ্যাঁ ভাই। ভাই এরপর একটা ক্যালভিনেটর ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, ইতালিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে ক্যালভিনেটর। হ্যাঁ ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড, দুই সাইডে সিলভার, মাঝখানে হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ নেভি ব্লু, দেখতে খুবই সুন্দর কালারটা, প্রিমিয়াম একটা ডিজাইন আছে। নিচে ডিপ, উপরে নরমাল। দেখেন নরমালটা হচ্ছে উপরে, বিশাল জায়গা, ডয়ার ময়ার সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এবং ডিপে 4টা ডয়ার আছে, 1 2 3 4টা ডয়ার আছে ডিপে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ডিপ এবং নরমাল অর্ধেক। কালারটাও খুবই সুন্দর, প্রিমিয়াম একটা কালার। এর দাম চাচ্ছি 16,000 টাকা ভাই, তবে বাইরের ব্লগের জন্য এটা 500 কম, 15,500। 500 1000 আবার হয় না বুঝছেন, এটা 14,000 করে দেন। 14,000 করা যায় না, একদম 14,500 ভাই, 14,500। 14,500 টাকা রাখবো। যে নিবেন দ্রুত আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের এই ফ্রিজটা মানে নিতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে। এটা ওয়ালটন ভাই, ওয়ালটন ভাই, নতুন ফ্রিজ, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা হচ্ছে W2D2V0 মডেল নাম্বারটা, W2D2V0, একদম নতুন কন্ডিশন, 100% কপার লেখাই আছে। এখানে লেখা আছে 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, 1 লক্ষ টাকা পুরস্কার। এবং কালারটা ভাই একদম মানে খুবই সুন্দর, এটা স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ
এবং ডিপটা দেখেন, ডিপটা অনেক বড় এবং নরমালটা অনেক বড়, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে। ফ্রিজটা কিন্তু টোটালি ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, একদম আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে, একদম হোয়াইট কালার, নতুনের মতো, একদম একদম নতুনের মতো ভাই। এটা নতুন ফ্রিজ যারা কিনে তাদের জন্য এই ফ্রিজটা, এগুলো খুব আসে, খুব কম 3D প্রিন্টের কালার। এটা দাম তো ছিলাম 25,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 23,000 করে দাম, 23,000। এটা 20,000 টাকা করে দেন ভাই, ইনশাল্লাহ থাকবে, কাস্টমার নিবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা রাখলাম, একদম 20,000 টাকা। যারা এই ফ্রিজটা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। 20,000 টাকা, এটা কিন্তু 20,000 টাকা ভিউয়ার্স, ঠিক আছে, এটা 20,000 টাকা নিতে পারেন, যে নেবেন দ্রুত যোগাযোগ করেন। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি, ট্রান্সটেক ব্র্যান্ডের সিলভার কালারের একটা ফ্রিজ, খুবই সুন্দর কালার, সিলভারের কালার, ট্রান্সটেক, খুবই মানে স্ট্যান্ডার্ড সাইজ। নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, ডিপ অর্ধেক, নর্মাল অর্ধেক, নিচে ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ। এটার দাম ধরে 16,000 টাকা, বাইরের ব্লগের জন্য এটা দিলাম 14,500। 14,500 আর কিছু করবেন? ঠিক আছে, 14,000 লাস্ট, 14,000 টাকা, একদম 14,000 টাকা। যে নেবেন সিলভার কালার এই ফ্রিজটা দ্রুত আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আচ্ছা, 14,000 টাকা। এরপর একটা মিলিং স্টোর একটা ফ্রিজ দেখাচ্ছে, ইতালিয়ান ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, এই ফ্রিজগুলো খুব ভালো সার্ভিস দেয়, হার্ডি ফ্রিজ, অনেক হার্ড। আচ্ছা, নরমালি ফ্রিজগুলোর তুলনায় এই ফ্রিজগুলো অনেক বেশি দিন ব্যবহার করা যাবে। হ্যাঁ, ইতালিয়ান ব্র্যান্ড। এটা এখানে ইন্ডিকেটর লাইট আছে, রান, পাওয়ার, হিট, তিনটা অপশনে আপনি চালাতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা নরমালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। ডিপের ভিতরে 4টা ডয়ারের মতো বক্স আছে, আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন, প্রতিটা বক্সে আলাদা আলাদা জায়গা আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটার দাম ধরো 16,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14,500। একদম 14,500 না, এটা 12,000 করে দেন। না না, এত কমানো যায়, 14,000 করে দিন, 14,000, 13,000 করে দেন। আচ্ছা ঠিক আছে, 13,000 টাকা ফিক্সড। 13,000 টাকা মিলিং স্টোনের ফ্রিজটা পানি যে নেবেন আসলে জিতবেন, 13,000 টাকা। 13,000 টাকা, হ্যাঁ 13,000 টাকা। এরপরে একটা ওয়ালটন ব্র্যান্ডের একটা সিলভার কালার ফ্রিজ দেখাচ্ছি, এর ডিপটা হচ্ছে একবারে কম দামে দিয়ে দেন। ডিপটা হচ্ছে উপরে, নরমালটা হচ্ছে নিচে। হ্যাঁ, আচ্ছা, এইটা মোটামুটি কন্ডিশন ভালো আছে। তাও আজকের ব্লগের জন্য এটা 16,000 টাকা ছিল, বাইরের ব্লগের জন্য 11,000 করে দিলাম। 11,000 10 করে দেন। ঠিক আছে, একদম 10,000 টাকা সিলভার কালারের ফ্রিজ। এটা কম্প্রেসার দাম 12,000 টাকা আছে ভাই, 10,000 টাকা করে দিলাম, ভাইয়ের কথা 10,000 টাকা ওয়ালটনের ফ্রিজটা পাচ্ছেন। ঠিক আছে। এরপরে একটা এটা হচ্ছে ইকো প্লাস একটা ফ্রিজ, উপরে ডিপে অনেক জায়গা আছে। হ্যাঁ, নর্মাল এটাও লক করা আছে, এটা উপরে ডিপ নিচে নরমাল। এই ফ্রিজটা যে নেবেন আজকের ব্লগের জন্য এটা ধামাকা প্রাইস থাকবে 9,500 টাকা। 9,500 টাকা যে নেবেন দ্রুত আমাদের সাথে স্ক্রিনশটে যোগাযোগ করুন। উপরে ডিপটা অনেক বড় আছে, আরো 500 টাকা বাদ দিয়ে দেন। আচ্ছা 9,000 করে দিলাম, 9,000 লাস্ট প্রাইস, 9,000। জি জি ভাইজান। এরপরে দেখাচ্ছে র্যাঙ্কস ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ ভাই, এটা শেয়ার ডিপ ফ্রিজ, র্যাঙ্কসের মাল, জাপানি মাল, 180 লিটার, এখনো ওয়াশ করা হয়নি, ক্লিন করব আমরা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিপ ফ্রিজটা যে নিবে আরো 5 বছর তাকে সার্ভিস করাতে হবে না। এই ডিপ ফ্রিজটার মার্কেট প্রাইস 40,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে একদম 15,000 টাকা পাবে। 15,000 আর কিছু করবেন? ঠিক আছে, তারপর যদি কেউ কল করে আর 500 কম, 14,500 ফিক্স। 14,000 রাখতে পারবেন, 14,000 করা যায় না। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 14,000 ফিক্স। আরেকটা ডিপ, ঠিক আছে, আরেকটা ডিপ আছে সিঙ্গার ব্র্যান্ডের, খুবই সুন্দর হোয়াইট কালারের ফ্রিজ, উপরে ফুল ডিপ, এটা ফুল ফ্রোজেন ডিপ, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। ঠিক আছে। আচ্ছা ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 17,000, আপনার ব্লগ দেখে করলে এটা 15,000 দিয়ে দিবেন। এটাও 14,000 টাকা দিয়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে, 14 যেটা নেয় বাছাই করে নিতে পারো, 14,000 টাকা। দুইটা ডিপ আছে, 14,000 করে দিয়ে দিলাম। ভাইজান ইকো প্লাস ব্র্যান্ডের একটা মানে গ্লাস ডোর ফ্রিজের হাহাকার চলতেছে ভাই এখন দেশে। নতুন মডেলের ফ্রিজ, খুব চাহিদা বলতে নতুন ফ্রিজ গুলো সবগুলা গ্লাস ডোরের। দেখেন উপরে পুলেটটা দেখেন, এটা আজীবনও কালার ডিসকালার হবে না। উপরে গ্লাস, টেম্পার গ্লাস এবং ভিতরেও টেম্পার গ্লাস ভাই। হ্যাঁ, উপরে ভিতরে দুই জায়গায় টেম্পার গ্লাস, একদম ফুল ফ্রেশ নতুনের মতোই আছে। এখানে লাইট আছে, একদম ইকো প্লাসের নতুন ফ্রিজের মতনই আর কি। হ্যাঁ, 180 লিটার এই ফ্রিজটার দাম হচ্ছে 18,000 টাকা। ভাইয়ের ব্লগ দেখে কেউ কল করলে 16,000 টাকা ফিক্সড। 15,000 টাকা 15 করা যায় না, তারপর 500 কম দিয়ে 15,500। ইকো প্লাসের গ্লাস ডোর ফ্রিজ 15,500। লেটেস্ট একটা যে নতুন ভার্সনের, এবং ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইন। 15,500 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে, 180 লিটার, 15,500। ভাইজান হাইসেন্সের একটা ফ্রিজ ভাই, হাইসেন্সের ফ্রিজ ভাই বাংলাদেশে এখন মানে মুড়ির মতো চলতেছে, এত বেশি চাহিদা। হাইসেন্স ফ্রিজটার ব্র্যান্ড ভ্যালু আছে, ব্র্যান্ড ভ্যালু অনেক ভালো, এবং এটা নতুনের মতো ভাই। এটা কন্ডিশনটা দেখে আপনার কি মনে হয়, কয়দিন চালাইছে দেখেন, একদম নতুন মডেলের। এটা মার্কেট প্রাইস আছে প্রায় 95,000 টাকা দাম ভাই মার্কেটে, 95,000 টাকা, 95,000 টাকা। নন ফোর্স ফ্রিজ তাও আবার। হ্যাঁ, একদম ফুল নন ফোর্স, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম নিউ। হ্যাঁ, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা। এবং এটার সাথে ভাই ওয়ারেন্টি কার্ড আছে ভাই। সবচেয়ে মজার কথা হচ্ছে এটার ভিতরে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছরের। আরো 2021 সালে সে কিনছে, আরো মাত্র 3 বছর চালাইছে, আর 7 বছরের ওয়ারেন্টি কার্ড আছে। হ্যাঁ, আচ্ছা,
একদম হ্যাঁ, মানে একদম ওয়ারেন্টি কার্ড সহ। কেউ যদি নতুন ফ্রিজ কিনতে চায় তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন, একটু ভালো করে দেখেন। হ্যাঁ একদম নতুন ফ্রিজের মধ্যে, একদম নতুন টেম্পার গ্লাস, ভেজিটেবল ফ্রিজ, একদম ভেজিটেবল বক্স টক সবকিছু একুরেট এভরিথিং, একদম নতুন। ঠিক আছে, এটা দাম চাচ্ছিলাম 35,000 টাকা ভাই, 95,000 টাকা মার্কেটের প্রাইস আছে। আপনি ভিডিও দেখে আসলে কাস্টমার যদি আসে নক দিয়ে কত রাখবেন বলেন? 2000 কম, 33,000 টাকা। না ভাই 30,000 টাকা। আচ্ছা ঠিক আছে, কম ভাই, না 30,000 না ভাই, 30,000 টাকা যেটা বলছেন 30,000 টাকা ফিক্সড। এই প্রাইসটা পাচ্ছেন 30,000 টাকা, হাই সেন্স 7 বছরের ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড সহ। আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা। হ্যাঁ তো ভিউয়ার্সরা, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। যাদের স্ক্রিনশট যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 2,000 টাকা। এবং কেউ যদি আমাদের সাথে বিদেশ থেকে বা প্রবাস থেকে কনফার্ম করতে চান, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। ভাই আমার ভিডিও দেখলে ডেলিভারি চার্জ 1000 টাকা। ভাই আপনার ভিডিও দেখলে ডেলিভারি 2,000 টাকার নিচে করা যায় না ভাই, এখন সব কিছু দাম বাড়তি। এক করে দেন, 1000 করা যায় না, ঠিক আছে ভাই, যেহেতু আবদার করছে আমি আর 500 কমায় 1500 করে দিলাম ভাই। 1500 ঢাকার বাইরে যে কোনো জেলায় 1500 টাকা কুরিয়ার চার্জ দিব, জান সমস্যা নেই।